500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যান। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 500 টাকা পেয়ে যাবেন। আপনি যদি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, কি উপকার হবে আমি বলি। আপনার একটা রিলেটিভ, ক্লোজ ফ্রেন্ড রিলেটিভ যারা আছে, তারা যদি এই ভিডিওটা দেখে, ভিডিও শেয়ার করলে তারা ভিডিওটা দেখবে এবং তারা চিপ রেটে 10, 12,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট একটা এসি কিনতে পারতেছে। বিশনের চলতেছে এখন মানি ব্যাক গ্যারান্টি অফার। কতটুকু কনফিডেন্ট থাকলে একটা কোম্পানি এই গ্যারান্টিটা দিতে পারে? 1 মাস, ফুল 1 মাস, মানে অনেক সময়, কিন্তু 30 দিন। হ্যাঁ, 30টা দিন আপনি এসি ইউজ করবেন। আপনারা যদি কোনো কারণে স্যাটিসফাই না হলেন, অবশ্যই যৌক্তিক কারণ বলতে হবে। যৌক্তিক কারণে যদি আপনি দেখেন যে আপনার পছন্দ না হয় বা স্যাটিসফাই না হন, আপনি এসি দোকানে ফালাই দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। সারা বাংলাদেশে এই পরিমাণ ডিসকাউন্টটা পাবেন না। শুধুমাত্র এই আজকে রোজার যে কয়টা আছে, রোজা প্লাস ঈদ পর্যন্ত, মানে ঈদের ছুটি যে কয়দিন থাকে এই কয়দিন পর্যন্ত এই অফার। এটাই হবে আখেরি সুযোগ। আজকের এই ভিডিওতে আমি যে পরিমাণ ডিসকাউন্ট দেবো, যারা মিস করবেন পরে আফসোস করলে ভাই রুবেল ভাই কোনো দায় নেই। এই শীতের মধ্যে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ 2 থেকে 250 পিস এসি বিক্রি করছি। সবগুলো এসি, মানে 99% এসি 24 ঘন্টার ভিতরে আমি এসি লাগাই দিছি। আপনারাও যদি এসি নেন, যদি আর্জেন্ট লাগে, কারো যদি আর্জেন্ট লাগে, তারপর আমি 24 ঘন্টার ভিতরে এসি লাগাই দেবো। আজকে ডেলিভারি নেবেন, 24 ঘন্টার ভিতরে এসি লেগে যাবে। এটা শুধুমাত্র রুবেল ভাইয়ের কাছে সম্ভব, অন্য কোথাও আপনি এই সার্ভিস পাবেন না। চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা হচ্ছে একদম নন ইনভার্টার এসি। এটা হচ্ছে নন ইনভার্টার। যারা নন ইনভার্টার এসি কিনতে চান একটু বাজেট কমের জন্য, তারা এই এসিটা নিতে পারেন। আর এই ডিজাইনটা দেখতেছেন, খুবই গোল্ডেন শেপ, খুব ভালো লাগে এসি দেখতে। আর প্লাস হচ্ছে এই এসি, প্রত্যেকটা এসির সাথে একটা অ্যাঙ্গেল, এগুলো দেখানোর মতো কিছু নেই, সবাই জানে অ্যাঙ্গেল কি জিনিস। আর কভার কর্নার 100% কভার কর্নার, 2টা পাইপ পেয়ে যাবে 10 ফিট। এসির সাথে সব কোম্পানি এগুলা দেয়। অ্যাঙ্গেলটা শুধুমাত্র ভীষণ দেয়, আর পাইপ তার এগুলা সব কোম্পানি দিয়ে থাকে। ওটা ভিডিওতে দেখানোর মতো কিছু নাই, আমরা বলে দিলাম, ওগুলো ফ্রি পেয়ে যাবেন। আর অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ সেটিং, মানে রয়্যাল বোল হতে নিয়ে যা লাগে সবকিছু কোম্পানির। মানে ভীষণ এসি কিনবেন, প্যারা মুক্ত থাকবেন। কেনার আগেও প্যারা, মানে কেনার সময়ও প্যারা নাই, কেনার পরেও প্যারা নাই। মানে ধরেন 2 বছর পরে আপনার এসিটার সমস্যা হলো, আপনার কোম্পানি কাস্টমার কেয়ার ফোন দিবেন, আপনার রাত 3টায় সমস্যা হয়েছে, তাও ফোন দেন, কোনো অসুবিধা নেই। 24 ঘন্টায় ফোন দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে হাজির হয়ে যাবে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 47,900। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 39,200 টাকা। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট ভাই। 39,200 টাকা একদম নন ইনভার্টার। একটা নন ইনভার্টার এসি কেনার পূর্বে অবশ্যই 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 আপনার রুমটা মাপবেন। আপনার রুমটা কত স্কয়ার ফিট, সঠিক মেজারমেন্ট অনুযায়ী সঠিক পরিমাপের এসি কিনবেন। সঠিক পরিমাপের যদি এসি না কিনেন, তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে এবং আপনার নিজের জীবনকে আপনি রিস্কে ফেলে দিবেন। এভাবে মাপবেন, এটা কত স্কয়ার ফিট, ধরে নিলাম এটা 2 ফিট, আবার এভাবে মাপবেন 2 ফিট, ধরে নিলাম 10 ফিট, এভাবে 10 ফিট, তাহলে এটা হলো 100 স্কয়ার ফিট। আপনার এই 100 স্কয়ার ফিট হলে আপনার 1 টন লাগবে। আপনি 10 স্কয়ার ফিট বেশি সুবিধা নিতে পারেন, সর্বোচ্চ মানে আপনার লাগবে 1 টন। আপনি যেখানে 10 স্কয়ার ফিট বেশি আছে, আপনি 1 টন নিন, কোনো অসুবিধা নেই। মানে প্রতি 100 স্কয়ার ফিটের জন্য 1 টন। আর 150 স্কয়ার ফিট হলে 1.5 টন, 200 স্কয়ার ফিট হলে 2 টন। প্রতি টনের ক্ষেত্রে আপনি 10 স্কয়ার ফিট বাড়তি সুবিধা নিতে পারেন। 1.5 টনটা লাগবে হলো 150 স্কয়ার ফিটের জন্য, আর 10 স্কয়ার ফিট মানে 160, সর্বোচ্চ 160 স্কয়ার ফিটের জন্য 1.5 টন হয়ে যাবে। বাংলাদেশের ম্যাক্সিমাম রুমে কিন্তু এটা ইউজ হয়ে থাকে। এটা হচ্ছে ইনভার্টার। এটার এমআরপি হচ্ছে আপনার 71,400 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 58,500 টাকা। এরপরে হচ্ছে 1.5 টন ওয়াইফাই, যেটা খুব বেশি চলতেছে, খুব বেশি, মানে আমার স্টকে আসে যায় এরকম অবস্থা। এটার এমআরপি হচ্ছে 74,400 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 61,000 টাকা, মাত্র 61,000 টাকা। দেখেন আপনার 14,400 টাকা 1.5 টন এসিতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। কি পরিমাণ ডিসকাউন্ট আমি দিচ্ছি শুধুমাত্র রোজার মাসে। নন ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার 62,900। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 51,600 টাকা। এখন দেখাবো আমরা 2 টনের ডুয়েল ইনভার্টার, ভয়েস কন্ট্রোল, হিটিং, কুলিং, ওয়াইফাই সবকিছু পেয়ে যাবেন আপনার এটাতে। মানে আমরা একটা করে রাখছি, এই নন ইনভার্টার রাখছি, ওয়াইফাই। এটা হচ্ছে 2 টনের এসির জন্য আমি বরাবর সবসময় কিন্তু সারা বছর এই 2 টনের এসি যখনই কিনবেন আমার একদম কেনা প্রাইসে, কোম্পানির যে প্রোগ্রাম থাকবে ওই প্রোগ্রামে দিয়ে দেবো। এটা লাভের কোনো দরকার নেই। 2 টনের এসি কারো মসজিদের জন্য লাগাই থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছুদিন আগে আমি কুমিল্লা একটা মসজিদে দিছি, আমার খুব ভালো লাগছে। এটার এমআরপি হচ্ছে 84,400 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 69,200 টাকা, মাত্র 69,200 টাকা, প্রায় 15,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। ডিসকাউন্ট হচ্ছে। এটা কি ইনভার্টার না ওয়াইফাই? এটা ইনভার্টার, ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল সব। 2 টন ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার 82,400 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 67,500 টাকা। ইনভার্টার হচ্ছে 82,400 টাকা, ডিসকাউন্ট প্রাইস 67,500। আর যেটা নন ইনভার্টার অনেকেই কিনেন, আমি সাজেস্ট করবো নন ইনভার্টারটা না কেনার জন্য। বিদ্যুৎ বিল বেশি আসবে, এক। 2 নম্বর হচ্ছে গ্যারান্টিটা কিন্তু অর্ধেক পেয়ে যাচ্ছে।
কিন্তু বাজেট না থাকলে আপনি কিনেন, অসুবিধা নাই, যে আপনি যেটা ভালো লাগে কিনেন। কিন্তু আমার সাজেশন হচ্ছে মানে আপনার গ্যারান্টিটা কিন্তু কমে যাচ্ছে অর্ধেক, রিডিউস হয়ে। ওটা 10 বছর আর এটা 5 বছর। আসলে আমাদের ভিডিওটা অনেক প্রবাসী ভাইয়েরাও দেখতেছেন, প্রবাস থেকে যারা দেখছেন তারা আসলে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমি সেলুট জানাই আসলে একবার অন্তরস্থল থেকে। তারা আসলে খুব কষ্ট করতেছে, যে প্রচন্ড গরম। আমি আসলে প্রবাসে ছিলাম, আমি আপনাদের কষ্ট আমি বুঝি আসলে। প্রচন্ড গরমের মধ্যে যারা যে বিশেষ করে কন্ট্রাকশনে কাজ করে, খুব কষ্ট হয় আসলে। তারা আসলে ফ্যামিলিকে একটু ঠান্ডা রাখতে চাইলে এসি যদি পারচেস করতে চান, আমি দায়িত্ব নিব। আপনার ফ্যামিলির কোনো প্যারা নাই, আমি সব দায়িত্ব নিই, আমি সবকিছু করে দেবো। একবারে ডেলিভারি হতে সেটিং হতে দিয়ে সবকিছু। আর জাস্ট একটা কন্ডিশনে একবারে সারা সবার জন্য, বাংলাদেশ প্রবাসী সবার জন্য ডেলিভারি ফ্রি থাকবে। একটা কন্ডিশনটা হচ্ছে শুধুমাত্র এই যে এই চ্যানেলটা দেখতেছেন, একবারে একটা ক্লিক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। একটা মানে এটা কোনো পান্তা ভাতের কাজ, যে কেউ পারে। একটা 3 বছরের বাচ্চা, খরচ হয় না, সময়ও লাগে না, সময় লাগতে না। 3 বছর একটা বাচ্চা কিন্তু বলে যদি সাবস্ক্রাইব করে দেয়, বাবা সাবস্ক্রাইব করে দেয় কিন্তু। একটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন প্রবাসীরা, তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আর যারা শোরুমে আসবে সরাসরি, অবশ্যই আমাকে স্ক্রিনশটটা আপনাকে দেখাবেন যে ভাই সাবস্ক্রাইব করছি। বিষয় রিসিভ কেনা লাগবে না, যে কোনো কোম্পানি যে কোনো সাজেশন আমাকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আছে আমি আপনাকে বেস্টটাই দেবো, একবার অনেস্টলি বলতেছি, যেটা সঠিক এটাই দেবো ইনশাল্লাহ।